নমস্কার। এই শীতের শেষ এবং বসন্তের শুরুতে অনেকেরই সর্দি, কাশি, ঠান্ডা লাগা, গলায় ব্যথা এই সমস্যাগুলো হতে থাকে। তখন তারা নিকটবর্তী কোনো ওষুধের দোকান থেকে উইদাউট প্রেসক্রিপশন বিভিন্ন অ্যান্টিবায়োটিক সেবন করেন। এই অ্যান্টিবায়োটিক সেবন করার ফলে হয়তো সেই সমস্যাগুলো থেকে তারা সাময়িকভাবে রিলিফ পেয়ে যায়, কিন্তু এর পিছনে আমাদের পেটের ভেতরে থাকা যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে সেইগুলোও মারা যায়, যার জন্য কি হয়, আমাদের ইমিউনিটি সিস্টেম ভেঙে পড়ে। এবং ইমিউনিটি সিস্টেম যদি ভেঙে পড়ে, আবার পুনরায় ওই ঠান্ডা লাগা, সর্দি, কাশি এই সমস্যাগুলো আসতে পারে। তাই এই ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই কোনো কোয়ালিফাইড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক সেবন করবেন। নিজে নিজে কখনো অ্যান্টিবায়োটিক খাবেন না।